তো বন্ধুগণ, আমি যদি আপনাদেরকে বলি যে আপনার ফোনের ভলিউম আপ বাটন অ্যান্ড ডাউন বাটনটি দিয়ে আপনারা কি করেন, তখন আপনাদের একটাই অ্যান্সার থাকবে। আপনারা বলবেন যে আমার ফোনের ভলিউম আপ বাটন অ্যান্ড ডাউন বাটনটি দিয়ে শুধুমাত্র ভলিউম কন্ট্রোল করতে পারি। অর্থাৎ আমরা যখন কোনো একটি গান প্লে করে শুনি তখন সেই গানের ভলিউম বাড়াতে পারি বা ভলিউম কমাতে পারি। বাট আজকের এই ভিডিওটি দেখার পর আমি আপনাদেরকে ফোনে থাকা ভলিউম আপ অ্যান্ড ডাউন বাটনের একটি গোপন কাজ দেখাবো, যেই কাজটি দেখার পর আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওটির একটি ডেমো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমি আমার ফোনের হোয়াটসঅ্যাপ ওপেন করছি। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে সরি হোয়াটসঅ্যাপ খোলা হবে না। তো এবার দেখুন আমি আমার ফোনের ডায়াল প্যাড ওপেন করছি। ওপেন করার পর এখানেও দেখুন চলে এসেছে সরি ব্যালেন্স নেই, কল যাবে না। তো এবার আমি আমার ফোনের ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে এমবি নেই, ইউটিউবে ভিডিও দেখা যাবে না। ওয়াও, সত্যি অসাধারণ। তো এবার যদি আমি ইউটিউবে কোনো একটি ভিডিও প্লে করে দেখতে চাই, তো আমি আমার ফোনের ভলিউম আপ অ্যান্ড ডাউন বাটনে জাস্ট প্রেস করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমি খুব সহজে ভিডিও গান দেখতে পারছি। তো ঠিক এইরকম যদি আপনি আপনার ফোনের যে কোনো অ্যাপ্লিকেশনে লক করে রাখেন, তাহলে আপনার বন্ধু বা যে কেউ যখনই আপনার ফোনের অ্যাপ্লিকেশনগুলো ওপেন করবে, ওপেন করার পর সে অবাক হয়ে যাবে এবং সে আপনাকে জিজ্ঞেস করতে বাধ্য হবে যে এই কাজটি আপনি কিভাবে করলেন। তো আপনি যদি এই গোপন কাজটি জানতে চান, তাহলে আজকের এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আপনি যদি কোনো ওই ভিডিওটিতে একটি লাইক করে না থাকেন, তাহলে তাড়াতাড়ি একটি লাইক করুন। অ্যান্ড আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকুন। এই গোপন কাজটি করতে হলে আপনাদের একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। আমি ভিডিওটির শেষে দেখিয়ে দেবো কিভাবে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, বা লিংক পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনারা যখন অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন, ওপেন করার পর ঠিক এইরকম সোয়াইপ করে দেবেন। তারপর নিচে দেখুন চলে এসেছে সেট আপ পাসওয়ার্ড। আপনারা জাস্ট এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে 2 3 4 5। তো এখান থেকে আপনারা যে কোনো একটি নাম্বার প্রথমে সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখুন আমি 2 সিলেক্ট করে নিচ্ছি। তো আপনি যদি এখানে 3 সিলেক্ট করে নেন, তাহলে আপনি আপনার ফোনের ভলিউম আপ অ্যান্ড ডাউন বাটনে 3 বার প্রেস করবেন। তো আমি যেহেতু 2 সিলেক্ট করে নিচ্ছি, তো তার জন্য আমি আমার ফোনের ভলিউম আপ বাটনে একবার অ্যান্ড ডাউন বাটনে আরও একবার চাপ দিচ্ছি। চাপ দেওয়ার পর আমি আবার ভলিউম প্লাস এবং ভলিউম মাইনাস বাটনে একবার চাপ দিয়ে কনফার্ম করে নিলাম। তো ঠিক এইরকম আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি নাম্বার সিলেক্ট করে তারপর আপনার ফোনের ভলিউম আপ এবং ডাউন বাটনে চাপ দিয়ে একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। তো এবার দেখুন এখানে একটি রিকভারি পাসওয়ার্ড সেট করার জন্য বলছে। তো এখান থেকে আপনারা যে কোনো একটি কোয়েকশন সিলেক্ট করে তারপর এখানে কোয়েকশনটির আনসার টাইপ করে নিচে দেখুন চলে এসেছে সেট আপ। আপনারা জাস্ট এখানে একবার ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি নোটপ্যাড ওপেন হয়ে গিয়েছে। তো আপনারা যেই পাসওয়ার্ডটি সেট করবেন সেই পাসওয়ার্ডটি এখানে এন্টার করবেন। তো আমি যেহেতু আমার ফোনের ভলিউম আপ বাটনে একবার এবং ডাউন বাটনে একবার প্রেস করে পাসওয়ার্ডটি সেট করেছিলাম, তার জন্য আমি আমার ফোনের ভলিউম আপ বাটনে একবার এবং ভলিউম ডাউন বাটনে একবার চাপ দিলাম। চাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গিয়েছে। তো উপরে দেখতে পাচ্ছেন আইকন চলে এসেছে। আপনারা জাস্ট এখানে ক্লিক করে প্রথমে অ্যাপ্লিকেশনটি অন করে নেবেন। তো এবার দেখুন অ্যাপ্লিকেশনটির কিছু পারমিশন চাইছে। আপনারা জাস্ট এখানে ক্লিক করে এখান থেকে ক্যানট অ্যাপ্লিকেশনটি অন করে দেবেন। তো এবার আপনারা ব্যাকে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের সব অ্যাপ্লিকেশন চলে এসেছে। তো এবার আপনারা এখান থেকে যেই অ্যাপ্লিকেশনগুলো লক করে রাখতে চান সেই সব অ্যাপ্লিকেশন এখান থেকে খুব সহজে লক করে রাখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে ইউটিউব। তো এবার আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটি লক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি তালা আইকন চলে এসেছে। আপনারা জাস্ট এখানে একবার ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখুন চলে এসেছে কাস্টম। আপনারা জাস্ট এখানে একবার কাস্টমে ক্লিক করে দেবেন।
তো এবার আপনারা নতুন করে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যানুট নামে একটি অ্যাপ্লিকেশন রয়েছে। তো আমি জাস্ট এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি নোটপ্যাড ওপেন হয়ে গিয়েছে। তো এবার আপনারা আপনার ভলিউম আপ অ্যান্ড ডাউন বাটনটি দিয়ে যেই পাসওয়ার্ডটি সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে এন্টার করবেন। তো আমি ভলিউম প্লাস বাটনে একবার এবং ডাউন বাটনে একবার চাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গিয়েছে। তো এবার আপনারা জাস্ট এখানে কাস্টমে ক্লিক করে তারপর গ্যালারি থেকে আপনার পছন্দের যে কোনো একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কয়েকটি ফটো তৈরি করে নিয়েছি। তো এখান থেকে চাইলে আপনি আপনার নিজের ফটো দিয়েও লক করে রাখতে পারেন। তো এখান থেকে আপনি আপনার পছন্দের ফটোটাকে সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার ফোনের ইউটিউব অ্যাপ্লিকেশনটি এবার লক করে নিয়েছি। তো ঠিক এইরকম আপনারা আপনার পছন্দের অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে খুব সহজে লক করে নিতে পারবেন। তো এবার যদি আমি আমার ফোনের ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করি, ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমি যেই ফটোটি সেট করেছিলাম সেই ফটোটি এখানে শো হয়ে গিয়েছে, অর্থাৎ আমার ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন না হয়ে এই ফটোটি এখানে চলে এসেছে। তো ঠিক এইরকম আপনি আপনার ফোনের অ্যাপ্লিকেশনগুলো লক করে আপনার বন্ধুদেরকে বোকা বানাতে পারবেন। তো এবার যদি আমি ইউটিউবে কোনো একটি ভিডিও গান প্লে করে দেখতে চাই, তো আমি আমার ফোনের ভলিউম আপ বাটন অ্যান্ড ডাউন বাটনটি দিয়ে যেই লকটি সেট করেছিলাম সেই লকটি এখানে এন্টার করছি, অর্থাৎ আমি আমার ফোনের ভলিউম আপ বাটনে একবার অ্যান্ড ডাউন বাটনে একবার চাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গিয়েছে। তো আমি আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করার জন্য আপনারা যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন উপস লক, তাহলে এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন, বা লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে ইনস্টল করে ইউজ করতে পারেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন।